মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, জানোই তোমরা বৃহস্পতিবার সকাল থেকে দিনটা শুরু করেছি তোমাদের সাথে। আমার চা ফা খাওয়া হয়ে গেছে। আর দেখতে পেলে কাল রাতে বাঁধাকপি কেটে রাখলাম, কুঁদরি কেটে রাখলাম, তো ওইগুলোই বসাবো। তো যেহেতু বাঁধাকপিটা একটু অফ সিজনে একটু ভাপিয়ে নিতে হয়, তো সেই জন্যই ভাপিয়ে বসিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। আজকে টিফিনে কোনো ঝামেলা করবো না, কারণ বৃহস্পতিবার আমার টিফিন করাটা খুব মুশকিল হয়ে যায়। আর এখন একটু দেখছি বেলাটাও ছোট হয়েছে, খুব তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, যার জন্য একটু হড়বড়ি লেগে যায়। এই শীতকালে এই একটা অসুবিধে হয়, সকালটা খুব হড়বড়ি হয়ে যায়, এমনিতেই চাপ থাকে, তারপর আবার এই বেলা ছোট হলে আরও অসুবিধে। তো বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি, কুঁদরিটা ভাজবো, ছেলের রুটিটা করলাম। আর আমাদের জলখাবার ওই ছাতু টাতু আছে, ছাতু চিড়ে মুড়ি যা আছে যেটা খেয়ে নেবে, কারণ বৃহস্পতিবারে আমার একদম সময় থাকে না জলখাবার করে তারপর আবার রান্না বসিয়ে, পুজো একদমই সময় থাকে না। তো আগে ছেলে এখনও ঘুমোচ্ছে, দেখি আমি রান্নাটা যদি পারি আগে করে নেবো, পরে পুজো করবো, কারণ পুজোর এখনও বৃহস্পতিবারে আমি প্যাড়া দিই, মিষ্টি একটু দিই, সেই ঠাকুরের মিষ্টি ওগুলো এখনও আনা হয়নি, তো ওগুলো আনতে হবে। তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপর পুজোটা করব, তারপর স্নান টান তো করতেই হবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাঁধাকপিটা ভাপে বসিয়েছি, কুঁদরিটা ভাজা বসাবো। কুঁদরি ভাজা একটু পেঁয়াজ কাটতে হবে, সে পেঁয়াজটাও কেটে নেবো, আলুটাও কাটতে হবে। বাঁধাকপি এই যে ভাপে বসিয়েছি, অল্প একটু গরম জল ভেপে তারপর এটাই করবো, তাহলে অক্সিজেনে বাঁধাকপি যেটা খেয়ে গ্যাস হওয়ার থাকে সেটা আর হবে না। আর এখানে এই যে পেঁপেটা বের করে রেখেছি, একদিনের সেদ্ধ ঝোল যাবে, একদম পাতলা সেদ্ধ ঝোল, পেটের গন্ডগোল নিশ্চয়ই। তো সেই পেঁপে লাউডাটা থাকলে খুব ভালো হতো ঝোল, কিন্তু লাউডাটা নেই। পেঁপে, গাজর আর এমনি সবজি যা আছে সেগুলো দিয়ে করে দেবো। তো এগুলো করে নিই আগে। তো এখানে কুঁদরিটা ভাজবো, তো সেই জন্য পেঁয়াজটাও কেটে নিলাম দেখতে পেলে, আর কুঁদরিটা একটু অল্পই ছিল, তো একটু বাড়ানোর জন্য অল্প একটু আলুও পরে দিয়ে দেবো। আর এখানে বাঁধাকপিটাও আমার ভাপিয়ে নেওয়া হয়েছে, বাঁধাকপিটা ছেঁকেও নিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছে, যে কুঁদরিটা ভেজে নেবো, তারপর বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর সেদ্ধ ঝোলটা করবো, সেই সেদ্ধ ঝোলটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখো, এটা কিন্তু ভীষণ শরীরের পক্ষে উপকার এই ঝোলটা, সেটা তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাচ্ছি। তো কুঁদরি ভাজা আমার কমপ্লিট, এই যে বাঁধাকপি বসাবো, সেই আলুটাও ভেজে নিচ্ছি। আর বাঁধাকপির মশলা আমি আদা বাটা, জিরে বাটা দিই। আর এখানে যে সবজিটা কেটে রেখেছি, পটল, ঘি করলা, আলু, পেঁপে, গাজর, বিনস, এগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে কটা সবজি ছিল সবগুলো একটু বড় বড় করে কেটেছি, দেখতেই পাচ্ছ। সেদ্ধ ঝোল এই সমস্ত রকম সবজিতে খেতেও ভালো লাগে। আর এখানে যে বাঁধাকপিটা টমেটো দিয়ে দিলাম, আদা জিরে মশলা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা ভাপিয়ে রাখা ছিল, সেই বাঁধাকপিটাও দিয়ে দিলাম। ব্যাস, তারপর তো এবার এটা কষিয়ে নিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। বাঁধাকপি তো হতেও টাইম লাগে, সেজন্য একটু সরিয়ে দিলাম। এদিকে এপাশে সেদ্ধ ঝোলটাও বসিয়ে নেব। সেদ্ধ ঝোলটা কীভাবে করছি তোমাদের একটু ভালো করে বলে দিচ্ছি, এটা কিন্তু খুব গরমে খেতে খুব ভালো। দেখতে পাচ্ছ কড়াই একদম সামান্য তেল, অল্প তেল দিয়েছি, দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, গোটা জিরেও দিয়েছি, কালো জিরে দিলাম, এরপর দেবো রাঁধুনি। এই তিনটে ফোড়নকে একটু তেলে অল্প ভেজে নিচ্ছি, ভেজে আমি কিন্তু এই ফোড়নটা তুলে রাখছি, দেখতেই পাচ্ছ, এটা তুলে রেখে দিলাম বাটিতে। এবার সামান্য ওই তেলটাতেই কিন্তু আমি সমস্ত সবজিটা জাস্ট একটু নাড়াচাড়া করে, অতগুলো সবজি নাড়াচাড়া করে আমি এটা সেদ্ধ বসিয়ে দেবো প্রেসারে। অল্প একটু হলুদ নুন দিয়ে প্রেসারে সিটি মেরে নেবো। এটা খুব পাতলা ঝোল, খেতে ভীষণ ভালো হয়, পেটের পক্ষে তো ভালোই, বাচ্চাদের খেতে ভালো, বয়স্ক মানুষ যারা তারাও খেতে পারে। তোমাদের বলে দিচ্ছে এরপর এটা কী করবে। তো সেটাই সিটি মারবো বলে প্রেসারে বসিয়ে নিচ্ছি। এরপর ওই ভাজা মশলা দেখতেই পাচ্ছ আমি শিলে বেটে নিচ্ছি, ওইটুকু মশলা, ওটা তো আর মিক্সিতে বাটা যায় না, তো শিলটা আমার ওই জন্যই রাখা থাকে এইসব অল্প বাটাবাটি করার জন্য। আর এদিকে প্রেসারেও আমার সিটি পড়ে গেছে, সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে অল্প তেল দিয়ে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এবার ওই সবজিটা ছকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু ঝোলটা একটু বেশিই রেখেছি, একদম ছকে দেবো, ব্যাস, এতে আর কোনো মশলা সেরকম পড়বে না। এরপর একদম দিয়ে দেবো লাস্টে ওই ভাজা মশলাটা যেটা বেটে রেখেছি ওইটা। এই ভাজা মশলাটাতেই এর আলাদা গন্ধ বেরোয়, সেদ্ধ ঝোলটা খেতেও টেস্ট হয়, আর এর একটা আলাদাই সেন্ট বেরোয়। এটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, ভীষণ খেতে ভালো হয়। এই গরমে লু টু যখন আমাদের এখানে তো লু ভীষণ বয় গরমে, তো এটা খেয়ে ভীষণ আরাম পাবে, পেট ঠান্ডা করবার একটা রেসিপি তোমাদের দেখালাম আজকে।
যারা মাছ মানে এটা তো নিরামিষ আজকে আমাদের গেল। দেখতেই পেলে এই পাতলা ঝোলটা কিন্তু দারুণ খেতে হয়, দুর্দান্ত খেতে হয় গরম গরম খেলে, মানে একদম খুব গরমে যখন রুটু বয় এইসব পাতলা ঝোল খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে তো অতি অবশ্যই ভালো। বাচ্চাদের খাওয়াতে পারো, যাদের পেটের গন্ডগোল অ্যাসিডের প্রবলেম তারা তো খেতেই পারো এটা। দেখতেই পেলে প্রথমে কীভাবে ভাজা, মানে তেলে অল্প ফোড়নটা দিয়ে ওতে দিলাম গোটা জিরে, রাঁধুনি আর কালো জিরে, ফোড়নটা ভেজে তুলে রেখে লাস্টে ওইটা দিলে ওর একটা আলাদা সেন্ট বেরোয়। তো সেই ঝোলটাও হয়ে গেছে, খেতেও খুব সুন্দর হচ্ছে, আমি টেস্ট করেছি। আর এই যে বাঁধাকপিটা বড় গ্যাস সাথে ট্রান্সফার করে দিয়েছি, আর এদিকেও প্রেসারে ডাল বসিয়ে দিয়েছি। এদিকে আমার বাকি ভাজা আর ঝোলটা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর চাটনি আছে, চাটনি আজকে আর করবো না, কারণ অনেকটাই চাটনি আছে, শুধু শুধু করে লাভ নেই। একটু ফ্যানের তলায় বসলাম, এখন বাজছে 10টা 10। দেখতেই পেলে মোটামুটি কালকে কেটে রেখেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। এরপর ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে এখনও ঘুমোচ্ছে। মানে ছেলে সকালে আবার উঠেছিল, তারপর দেখছি আর কোনো আওয়াজ নেই, মানে আবার নিজে ঘুমিয়ে গেছে। আর ওই যে বললাম অনেক রাতে ঘুমোয়, তারপর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, যাই হোক ঘুমোচ্ছে। তো এবার ওকে তুলে করে দেবো, খাইয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে। তারপর আমি স্নান করতে চলে যাব, তো টাইমে হয়েও যাবে। আর ভাতটা একটু দেরিতেই বসাবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর আজকে টিফিন কিছুই করিনি, ওই ছাতু বললাম, ছাতু চুড়ে মুড়ি আছে, ওইগুলোই খেয়ে নেবে। তো বাঁধাকপিটা এখনও হচ্ছে, বললাম না বাঁধাকপিটা ওই জন্য আমি কেটে রাখলাম কালকে। বাঁধাকপির জল ওই বেরিয়েছে, তা সেটা শুকাতেই এখন অনেকক্ষণ লাগবে, তো ওটা হতে থাক যতক্ষণ পারে, ততক্ষণ আমার পুজোটাও হয়ে যাবে। বোধহয় পুজো টুজো করার পর তারপর বাঁধাকপি শেষ হবে। আর এখানে ছেলে উঠে গেছে, এই যে ছেলে তার সঙ্গী সাথীদের নিয়েই উঠেছে ঘুম থেকে, আর ব্রাশ করাতে নিয়ে চলে এসেছি, সেটাই তোমাদের দেখাচ্ছে। হাসছি, মানে সঙ্গী সাথীদের একদমই ছাড়ে না, ও সঙ্গে সঙ্গেই রেখে ঘুমোয়, আবার সঙ্গে নিয়ে ওঠে, মানে কি বলবো। তো তোমাদের যেটা বলছিলাম, ওই ঝোলটাতে কিন্তু তোমরা যারা মাছ মানে খেতে ভালোবাসো তারা মাছ দিয়েও করতে পারো, মাছ দিলে আরও ভালো টেস্ট হবে। তো আমার নিরামিষ ঝোলই গেছে ওটাতে, মাছ মানে নিরামিষ খাবে বলেই অর্ডার ছিল, তো সেই নিরামিষ ঝোলই করেছি। এবার ছেলেকে খাওয়াতে বসে গেছি, ছেলে তো ব্রাশ টাশ হয়ে গেছে। ছেলেকে মানে আমার আজকে খুব মানে রিল্যাক্সভাবেই কাজ করছি, বুঝতেই পারছো, আগে থেকে কাজ গুছিয়ে রাখলে এটাই একটা সুবিধা হয়। বন্ধুরা এই দেখা হলো তোমাদের সাথে, আবার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুজো করব এবার। আমার আর্পণ টার্পণ দেওয়া হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রান্না কমপ্লিটই হয়ে গেছে, ভাতটা পরে বসাবো। আর এবার ছাদে এসেছি, ছাদের চারিদিকে জামা কাপড় দেখতে পাচ্ছ, আমাদের কেন সব জায়গাতেই তাই, সবার ঘরে, পাশের বাড়ির ছাদ, সব ছাদ ভর্তি কাপড়, মানে দুদিন বৃষ্টির পর তারপরে যে আজকে রোদ বেরিয়েছে, যে যা সব কাপড় চোপড় যা ছিল সব ছাদে দিয়ে দিয়েছে। আর কি যে বললাম না, বৃষ্টি হলে কাপড় গুছাতে, এবার এই কাপড়গুলো শুকানোর পর যে কতটা কাপড়ে পাহাড় হবে সে আর চিন্তার বাইরে। তো আমি এসেছি ছাদে দুবার তুলসী পাতা তুলবো বলে, তো ভাবলাম তোমাদেরকে নিয়েই যাই। বা তুলসী পাতা তোলা হয়ে গেছে, এরপর নিচে যাই, পুজোটা করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ, আড়াইটা বেজে গেছে, খেতে বসবো। এখন হবে পটল পাতার বড়া, এটাকে পলতা পাতার বড়া বলে। শাশুড়ি মা নিয়ে এসছে কার বাগান থেকে জানি না, কার বাগান থেকে নিয়ে এসছেন, কারো বাগান থেকে তুলে নিয়ে চলে এসছে, দিয়ে বলছে বড়া খাবো। এই যে মুসুর ডাল নিজেই ভিজিয়ে রেখেছিল, সেই মুসুর ডাল আর পাতাটা, পটল পাতাটা তোমাদের দেখাতে আমি ভুলে গেলাম, তো পাতাটা আমি অন্য কোনদিন দেখিয়ে দেবো, আবার একদিন আনতে বলবো মাকে, সেটা দেখিয়ে দেবো তোমাদের। এই পাতা আর মুসুর ডালটা ভিজানো ছিল, একসাথে মিক্সিতে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ সবুজ সবুজ হয়ে আছে। এবার বড়া যেমন ভাজে, এতে নুন হলুদ দিয়ে একটু ফেটিয়ে তারপর আমি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েও গেছে, তো এটাতে নুন হলুদ মাখিয়ে বড়াটা ভেজে তোমাদের দেখাচ্ছি। একটু খাবার সোডা দিলাম, দেখতে পেলে মচমচে হবে। খাবার সোডা যাদের না থাকবে, আরেকটা ট্রিক্স বলে দিচ্ছি, যাদের ঘরে খাবার সোডা থাকে না তারা এই যে গরম তেলটা যেটাতে ভাজবে, তেলটা গরম হয়, ওই গরম তেলটা দিয়ে দেবে এটাতে, মানে যেটার বড়া করবে গরম তেলটা দিয়ে দেবে, সেম কাজ হবে, মচমচেই হবে খাবার সোডা ছাড়াও। তো আমার ঘরে আছে তাই দিয়ে দিলাম।
বলে দিচ্ছি। আর এইসব পাতার বড়া টড়া যে কোনো বড়াই গরম ভাতে খেতে ভালো লাগে। এটা পলতা পাতা মানে পটল পাতার বড়া, শিউলি পাতার বড়াও হয়, শিউলি পাতার শুক্তো হয়, শিউলি পাতাটা একটু তেতো তেতো ভাব তো শুক্তোও হয় আর বড়াও হয়, বক ফুলের বড়া হয়, বক ফুল কোনদিন যদি দোপাটি ফুলের মা বলছে দোপাটি ফুলের বড়া হয়, অনেক কিছুরই বড়া হয়। যদি কোনদিন পাওয়া যায় তো বাজার থেকে আনতে বলবো, এনে তোমাদের দেখাবো নিশ্চয়ই। তো এই যে এরকম করে করে অল্প অল্প করে এটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। বাঁধাকপির তরকারি, এখানে একটু আলু সেদ্ধ আছে, মুগ ডিম আছে, একটা সেদ্ধ ঝোল বললাম আমি করেছিলাম সেটা, ডাল, কুঁদরি ভাজা, কলতা পাতার বড়া, চাটনি, দই। চাটনিটা যেহেতু কম আছে তাই দইটা। হ্যালো বন্ধুরা, দুপুরের পর থেকেই এলাম, এখন বাজে রাত 9:30, অনেকটা পরেই এসেছি। আমি রান্নাঘরে এখন অনেকগুলো কাজ করে নিয়েছি, মানে আমার স্টিলে যত বাসনের মানে ব্যাগ বলছি ক্যান ছিল সেগুলো আজকে মেজেছি। এই যে পুরো স্টিলের দোকান হয়ে গেছে। আরও কতগুলো বাকি আছে, আমার চিনি টিনি যেগুলোতে রাখি সেগুলো এখনও করা হয়নি। এই যে ওগুলো পরে করব। আর আজকে লুচি করব, ময়দা মেখে রেখেছি। এই যে ময়দা মাখা রাখা আছে, আর বাঁধাকপির তরকারি করেছিলাম সেটাও আছে, আর আলুও ভেজে রেখেছি। যে সাদা আলু ভাজা খেতে খুব ভালো হয় লুচির সাথে। সমস্ত ক্যান ধুয়ে রেখেছি, এগুলো একসাথে একটা একটা করে নিচ্ছি। এগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, ভাবছিলাম কবে করব, তো করে নিয়েছি। চলে এলাম একদম রাতে, দেখতেই পাচ্ছ আমাদের লুচি একদম কমপ্লিট। লুচি, বাঁধাকপির তরকারি, এপাশে আলু ভাজা আছে। মানে সকাল থেকে এত রান্না হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না খাওয়ার জন্য বেঁচে থাকা, না বেঁচে থাকার জন্য খাওয়াটা প্রয়োজন, মানে কি বলবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। গুড নাইট বন্ধুরা, টাটা।